আসসালামু আলাইকুম। নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি একটি টিয়ার ফোন। আপনারা প্রথমে আমি ডেমো হিসাবে দিয়েছিলাম, এই ডেমোতে আপনাকে দেখানোর চেষ্টা করলাম যে এটি কি প্রবলেম। এটি আপনাদের দেখেন ব্যাটারি যে কানেক্টর রয়েছে সেই ব্যাটারি কানেক্টর দুদিকেই শর্টিং দেখাচ্ছে। আমরা কুল টেস্টিংয়ে দেখানোর চেষ্টা করতেছি। সেই কুল টেস্টিংয়ে আপনারা দেখতে পেলেন যে দুটি আপনার ব্যাটারির একটি পজিটিভ একটি নেগেটিভ, একটিতে মান আসার কথা, একটিতে আপনাদের কোনো মান আসার কথা না। সেক্ষেত্রে একটিতে ভিপ আসার কথা, কিন্তু আপনাদের দুটিতে ভিপ দিচ্ছে। সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি এই ফোনটি ফুল শর্ট। এই ফুল শর্টটি আমরা কিভাবে নিরূপণ করব এবং ফুল শর্টটি নিরূপণ করার কি কি স্টেপ আছে, কি কি পজিশন রয়েছে এবং আমরা কিভাবে এই স্টেপগুলো আমরা স্টেপ বাই স্টেপ ফলো করব, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখেন আমি আপনাদেরকে ডেমো হিসাবে দেখালাম যে ব্যাটারিতে চার্জ ছিল না। এখন আমি ফোনটা চার্জে লাগিয়েছি। চার্জে লাগানোর পর দেখেন যে ফোন চার্জও হচ্ছে না। আমি ফোনটি এখন খুলে ফেলতেছি। ফুলটি খুলে ফেলে আপনাদেরকে আমি প্রথমত দেখানোর চেষ্টা করি যে দেখেন ব্যাটারিতে আগে চার্জ আসছে কি না, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে। আপনারা দেখেন ব্যাটারিতে চার্জ রয়েছে 3.96 এই ভোল্টেজ রয়েছে। এই ভোল্টেজে একটি ফোন অনায়াসে চালু হয়ে যাবে এবং এখানে পর্যাপ্ত পরিমাণ চার্জও রয়েছে এই ব্যাটারিতে। যেহেতু আমাদের ব্যাটারিতে চার্জ রয়েছে সেহেতু আমরা এই ফোনটিকে এখন মেপে দেখব যে কানেক্টরের যে আপনাদের যে পাশে যে কানেক্টর রয়েছে, ব্যাটারি কানেক্টর থেকে শুরু করে এখানে ডায়োড থেকে শুরু করে ক্যাপাসিটার, আশেপাশে যে ক্যাপাসিটার যতগুলো রয়েছে আপনারা সেই ক্যাপাসিটিগুলো মেপে দেখবেন। এখানে আপনারা ডায়োড রয়েছে ঠিক করে নেবেন বা ভিভ মোডে ঠিক করে সেট করে নেবেন মিটারটি। আপনারা পজিটিভ যে রয়েছে পজিটিভটি আপনার গ্রাউন্ডে ধরবেন আর নেগেটিভটি আপনারা দেখেন এখানে ব্যাটারির এক প্রান্তে দেখেন ভিপ দিচ্ছে, অপর প্রান্তেও ভিপ দিচ্ছে। আমি আবারও দেখাচ্ছি, এক প্রান্তে ভিপ দিচ্ছে এবং অপর প্রান্তেও ভিপ দিচ্ছে। যেহেতু আমাদের ব্যাটারি কানেক্টর দুটিতে ভিপ দিচ্ছে সেহেতু আমাদের এই ফোনটি এখন বর্তমান ফুল শটে রয়েছে। একটি মোবাইল ফুল শট হওয়ার কারণ রয়েছে, কিছু কারণ রয়েছে। যখন ব্যাটারিতে ওভার ভোল্টেজ চলে আসে, যখন চার্জিং ভোল্টেজ ওভার চার্জিং ভোল্টেজ যে মাদারবোর্ডে চলে আসে তখনই শর্ট হয়ে যায়। আপনারা দেখেন আমি যে পার্শ্ববর্তী যে কম্পোনেন্টগুলো রয়েছে এই পার্শ্ববর্তী কম্পোনেন্টগুলো মেপে দেখব। আসলে এখানে সব কম্পোনেন্ট আপনাকে মেপে দেখতে হবে। আসলে শুধু আপনাদের ব্যাটারি কানেক্টর শর্ট দেখাচ্ছে দেখে আপনাদের বাকি যে কম্পোনেন্টগুলো রয়েছে, ক্যাপাসিটারগুলো রয়েছে সেগুলো শর্ট দেখাচ্ছে। আমি আপনার দেখানোর স্বার্থে আবারও একটু সবগুলো কম্পোনেন্ট মেপে দেখাই আপনাদেরকে। এখানে দেখেন এই যে শর্টকাট যে পয়েন্টে রয়েছে এই শর্টকাট পয়েন্টও ভিপ দিচ্ছে, ব্যাটারিতেও ভিপ দিচ্ছে। কিন্তু আমাদের এখানে দেখেন ডায়োডটি রয়েছে, এই ডায়োডটিতে কিন্তু একদিকে ভিপ দিচ্ছে আরেকদিকে কিন্তু ভিপ দিচ্ছে না। যেহেতু আমাদের একদিকে ভিপ দিচ্ছে একদিকে দিচ্ছে না সেহেতু আমাদের শর্টটি এ পর্যন্ত আসেনি। আমরা ঠিক পার্শ্ববর্তী যে আরও ডায়োড রয়েছে, যে আইসির মতো যে ডায়োডটি রয়েছে কালো, সেই কালো ডায়োডটি এবং তার পাশে ক্যাপাসিটারগুলো মেপে দেখব যে সেগুলো কোনো প্রকার শর্টিং রয়েছে কি না। আমরা এখন সবগুলো কম্পোনেন্ট আবারও মেপে দেখব আপনাদেরকে দেখানোর স্বার্থে। মিটারটি আপনারা দেখেন এখানে দেখেন একদিকে মান দেখাচ্ছে দেখেন ডায়োড, এটি হচ্ছে একটা ডায়োড মান দেখাচ্ছে আর অপর দিকে আপনাদের ভিপ দিচ্ছে। আমাদের যেহেতু একদিকে ভিপ দিচ্ছে একদিকে মান দেখাচ্ছে সেহেতু আমাদের শর্টটি এই পর্যন্ত আসেনি বা এই ডায়োড পর্যন্ত আমাদের আসেনি। যেহেতু আমাদের আইসি যদি শর্ট হতো সেক্ষেত্রে আমাদের এই ডায়োডগুলো কিন্তু শর্ট দেখাইতো বা মাদারবোর্ডটি যদি পুরাই শর্ট হয়ে যেত সবগুলোই শর্ট দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনাদেরকে এই যে ছোট ক্যাপাসিটার অপোজিটে আপনাদের ছোট যে বেসটি রয়েছে ওখানে শর্ট দেখাচ্ছে, কিন্তু ক্যাপাসিটার ঠিক অপোজিটে শর্ট দেখাচ্ছে না। সেহেতু আমাদেরকে এই ব্যাটারি কানেক্টরে যে কম্পোনেন্টগুলো সংযুক্ত সেই কম্পোনেন্টগুলো আমাদেরকে মেপে দেখতে হবে। আমাদেরকে দেখতে হবে যে কোন কোন কম্পোনেন্টের সাথে কোন কোন কম্পোনেন্টটা সংযুক্ত রয়েছে।
সেই কম্পোনেন্ট বা সেই ক্যাপাসিটার, সেই রেজিস্ট্যান্স বা সেই ডায়োডগুলো বেশিরভাগই আপনাদের ডায়োড এবং ক্যাপাসিটার শর্ট হয়ে যায়। আমরা যে এই ক্যাপাসিটার যে শর্ট পেলাম, এই ক্যাপাসিটারটি আমরা আগে রিমুভ করব। এটি ব্যাটারি কানেক্টর থেকে এই ক্যাপাসিটারটি আপনার ক্যাপাসিটার এবং ডায়োড দুটি একসঙ্গে রয়েছে, এই দুটি আমরা রিমুভ করে দেখব যে আমাদের কাঙ্ক্ষিত যে শর্ট রয়েছে সেই শর্টটি আমাদের রিমুভ হয় কিনা। যদি আমাদের কাঙ্ক্ষিত যে রিমুভ শর্টটি রয়েছে, এই ডায়োড এবং এসএমডি ডায়োড এবং যে এসএমডি আপনাদের ক্যাপাসিটারটি রয়েছে, এই দুটি রিমুভ করার পর যদি আমরা শর্টটি রিমুভ হয়ে যায়, ব্যাটারি কানেক্টরে যদি কোনো শর্টিং না থাকে, সেক্ষেত্রে আমরা মোবাইলটি চালু করে দেখব মোবাইলটি চালু হয় কিনা। আগে আমরা রিমুভ করে দিচ্ছি, এভাবে আমরা রিমুভ করে দিবেন। আমি তাতাল দিয়ে রিমুভ করে দিচ্ছি। আসলে এটি ছোটো কম্পোনেন্ট এবং 3 কানেক্টর বিশিষ্ট রিমোট, সেক্ষেত্রে আমি এটিকে তাতালের মাধ্যমে রিমুভ করে দিলাম। আর যদি এটি অনেক কানেক্টর, যেমন আইসিতে যেমন 8 পিন 10 পিন কানেক্টর হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটিকে তাতাল দিয়ে রিমুভ করবেন না, সেক্ষেত্রে আইসিটি ড্যামেজ হয়ে যাবে। এটি যেহেতু 3 কানেক্টর বিশিষ্ট ডায়োড একটি, সেক্ষেত্রে আমি তাতাল দিয়ে আমি রিমুভ করে দিলাম। এটি কাজের দক্ষতার উপর নির্ভর করে, আপনারা যেভাবে কাজটি আপনারা করবেন, যে কাজে যেভাবে আপনারা সফল হতে পারেন সেভাবেই কাজটি করবেন। এখানে আমি সুন্দরভাবে সোল্ডারিং করে দিচ্ছি, কারণ সুন্দরভাবে সোল্ডারিং করে না দিলে এখানে যদি কোনো শর্ট জনিত কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরবর্তীতে আবারও শর্ট দেখাবে। মিটারটা আমি সামনে নিয়ে আসলাম, আমি আবারও চেক করব। যেহেতু আমি চেক করব ডায়োড রেঞ্জে, সেহেতু আমি গ্রাউন্ডটি ধরবো আমাদের মাইনাসে, আর পজিটিভগুলো দেখেন। এখন দেখেন আপনাদের এখানে মান শো করতেছে, অপোজিটে দেখেন আপনাদের একদিকে মান আসতেছে আর অপোজিটে আপনাদের ভিপ দিচ্ছে। একদিকে মান দেখাচ্ছে, অপরদিকে ভিপ দিচ্ছে। যেহেতু আমাদের পজিটিভ লাইনে মান দেখাচ্ছে, সেক্ষেত্রে আমাদের এই শর্টজনিত প্রবলেমটি ইনশাআল্লাহ সফল হয়েছে। শর্টজনিত প্রবলেম আমরা রিমুভ করতে পেরেছি, আমরা সঠিক জায়গায় ধরে আমরা রিমুভ করতে পেরেছি। যেহেতু আমরা এই শর্টটি রিমুভ করেছি, সেহেতু আমাদের এই ফোনটি এখন চালু হওয়ার কথা। আমরা এখন ফোনটিকে চালু করে দেখার চেষ্টা করব যে ফোনটি আমাদের চালু হয় কিনা। তার আগে আমি আপনাদেরকে ডায়োড বা রেঞ্জ কোনটি শর্ট হয়েছে, আমি আপনাদেরকে সেই কম্পোনেন্টটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের ডায়োডটি শর্ট না ক্যাপাসিটারটি শর্ট। এই দুটি কম্পোনেন্ট আমাদের রিমুভ করার পর আমাদের শর্টটি রিমুভ হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের এই দেখতে হবে এই কোন কম্পোনেন্টটি আমাদের খারাপ, সেক্ষেত্রে সেই কম্পোনেন্টটি আমাদের বাতিল করে বাকি কম্পোনেন্টটি আমাদেরকে লাগিয়ে দিতে হবে। আপনারা দেখেন যে এখানে যে এসএমডি ডায়োডটি রয়েছে, এই এসএমডি ডায়োডটি সম্পূর্ণ ঠিক রয়েছে। আমরা এখন ক্যাপাসিটারটি দেখব ক্যাপাসিটারটি শর্ট কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্যাপাসিটারটি শর্ট, এই ক্যাপাসিটারটি শর্টের কারণেই ফোনটি আদৌ চালু হয়নি বা কোনো কিছুই এখানে আমাদের শো করেনি। সেক্ষেত্রে আমাদেরকে আগে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে আমাদেরকে দেখতে হবে যে আমরা ছোটোখাটো বিষয়গুলো আগে দেখব, তারপর আমরা বড় ধরনের যে আইসিতে রয়েছে আইসির কাজ থেকে শুরু করে আদার্স কাজগুলো আমাদেরকে পরবর্তী স্টেপে আমাদেরকে যেতে হবে। আমরা ফোনটিকে চালু করব, চালু করে দেখব যে আমাদের ফোনটি আদৌ চালু হয় কিনা। যদি আদার্স অন্য কোনো প্রবলেম না থাকে, ইনশাল্লাহ আমাদের ফোনটি চালু হয়ে যাবে। আর এরপরে যদি চালু না হয়, সেক্ষেত্রে আমরা পাওয়ার আইসি বা আদার্স যে আইসিগুলো রয়েছে সেগুলো আমরা কাজ করব। সেক্ষেত্রে আমি এই পাওয়ার বাটন প্রেস করব, এখানে কানেক্টরটি লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে আমরা দেখতেছি আমাদের ফোনটি যেহেতু আমরা শর্ট করে দিয়েছিলাম, সেক্ষেত্রে চালু হয়েছে। আমরা আবারও ব্যাটারি কানেক্টরটি খুলে আবারও লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে আমরা আবারও আপনাদেরকে দেখানোর সাথে আমি ফোনটিকে চালু করার চেষ্টা করব। এখানে একটু অয়েল দিয়ে নেবেন,
অয়েল দিয়ে নিলে যদি ভিতরে যদি আলো সমস্যা প্রবলেম থাকে, যেমন লাইটিং প্রবলেম থাকে অনেক সেটেরই, সেক্ষেত্রে আমরা লাইটিং প্রবলেমটিও ফেস করতে পারবো। সেক্ষেত্রে ভিতরে আপনাদের দেখা যাবে যে আপনাদের কোনো আলো বা কোনো গ্রাফিক্স আসতেছে কিনা। আপনাদের ফোনটি কিন্তু চালু হয়েছে, আমি ফোনটি পাওয়ার বাটন যখনই প্রেস করছি তখন ভাইব্রেট করেছে এবং চালু হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের কোনো আলো আসতেছে না। যেহেতু আমাদের কোনো আলো আসতেছে না, সেক্ষেত্রে আমাদের ডিসপ্লে প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আমি চার্জিংটি লাগিয়ে দেখি। চার্জিং লাগানোর পরও কোনো কিছু আসতেছে না। সেক্ষেত্রে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি না, যেহেতু আমাদের কোনো গ্রাফিক্স নেই, ডিসপ্লেতে কোনো আলো কোনো কিছু আসতেছে না। সেক্ষেত্রে আমরা এখন ডিসপ্লেতে একটু দেখব যে আমাদের ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন কেন জানি না, এখানে দেখা যাচ্ছে যে হালকা গ্রিন যে পজিটিভ রয়েছে, গ্রিন অপশান চলে আসছে। সেক্ষেত্রে গ্রিন আসতেছে। আমি এখন ডিসপ্লেটি একটু উঠিয়ে নিব। ডিসপ্লেটি উঠিয়ে নিয়ে আমরা একটু চেক করব যে ডিসপ্লেতে আমাদের আলো আসে কিনা। আমি ফোনটি আবারও চালু করব। ফোনটি চালু করার জন্য আমাদেরকে একটি টুইজার নিয়ে শর্ট করতে হবে। আমি টুইজার দিয়ে শর্ট করতেছি। টুইজার দিয়ে শর্ট করার পর আমার ফোনটি চালু হয়েছে, ভাইব্রেট করলো। এখন ভাইব্রেট করার পর আমার ফোনটি রান হয়েছে। আমরা ডিসপ্লেটি দেখা যাচ্ছে যে ডিসপ্লেটি গ্রিন হয়েছে, কিন্তু ক্যামেরায় ধরা পড়তেছে না। আমি আপনাদেরকে একটু লাইটিংটি দেখানোর চেষ্টা করব যে পিছনে আমাদের যে লাইটিং রয়েছে, এই লাইটিংটি এখানে দেখেন। আমি একদিকে একটু কর্নারে দেখার চেষ্টা করি যে আমাদের ফোনটি আদৌ চালু হয়েছে কিনা। এখানে দেখেন অনেক আলো আসতেছে। যেহেতু আমাদের ডিসপ্লেতে আলো চলে আসছে, সেহেতু আমাদের ফোনটি রান হয়ে গেছে। এখন আমাদের এই পজিশন পর্যন্ত আমাদের কাজ ছিল যে ফোনটিকে রান করা। যেহেতু আমাদের এখন যে ডিসপ্লেতে আলো চলে আসছে, সেহেতু আমাদের ফোনটি রান হয়ে গেছে। কিন্তু এখন আমাদের কাস্টমার যদি এই ডিসপ্লেটি চেঞ্জ করে নেয়, সেক্ষেত্রে আমাদের ফোনটি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে এবং ফোনটি আগের মতো চলবে। সেহেতু আমাদেরকে এখন কাস্টমারের সঙ্গে কথা বলতে হবে যে কাস্টমার ডিসপ্লে এখন চেঞ্জ করবে না কি করবে, সেটা আমাকে কাস্টমারের সঙ্গে কথা বলতে হবে। আপনারা এইভাবে সুন্দরভাবে বুঝে শুনে কাজগুলো করবেন, ইনশাল্লাহ আপনারা সবগুলো কাজেতে ইনশাল্লাহ সফল হবেন। অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখবেন, আপনারা অবশ্যই সব কাজেই সফল হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।